তো হোয়াটসঅ্যাপ এভরিবডি। তো কেমন আছেন আপনারা? তো আমি আমার লাইফের ফার্স্ট ভ্লগ নিয়ে চলে এলাম। তো আজকে যাবো শেখদিঘির স্কুল থেকে আমার বন্ধুকে দেখা করতে। তো কি হবে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে থাকুন। তো আমার এই ব্লগটা ফার্স্ট ব্লগ আমার লাইফের ইউটিউব জার্নির ফার্স্ট স্টার্ট। তো আমি ইউটিউব জার্নিটা স্টার্ট করলাম, তো আপনারা একটু সাপোর্ট করুন আর পাশে থাকুন। তো আমার ফেসবুক একটা পেজ আছে, তো ওই ফেসবুক পেজটাতে 1,82,000 ফলোয়ার্স আছে আমার। তো ওই ফেসবুক পেজটাতে আমি ক্রিকেট রিলেটিভস ভিডিওস আপলোড করতাম। তো এখন আমি ওই পেজটাতে বাইকের রাইড ভিডিও আপলোড করব।